কপাল ভালো দেখতেছেন, বড় সাইজের একটি কাতল পড়াই তো গেছিল না ভাই। এগুলি খালি বড় মাছ না ভাই, বড় মাছ কার্পু দেখছেন, বিশাল একটি কার্পু পাইছে প্রিয় দর্শক। কিরকম দেখি ভাই, এই যে দেখেন অনেকগুলি মাছ পাইছে। ও প্রিয় দর্শক দেখতেছেন, এই যে দেখেন আমাদের চায়না। শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতেছেন আমাদের গ্রাম, এটি হচ্ছে আমাদের বিলে যাওয়ার রাস্তা। এই যে দেখতেছেন ছোট্ট একটি রাস্তা, এই রাস্তা দিয়েই আমাদের বিলে বা নদীতে যেতে হয়। আমরা আজকে এই সকালবেলায় যাচ্ছি সেই বিলে বা নদীতে। আজকে আপনাদের দেখাতে চলেছি চায়না এবং ঝাঁকি জাল এবং কি বিভিন্ন সরঞ্জাম দিয়ে যে মাছ ধরে, সেই চিত্রগুলি আপনাদের দেখাবো প্রিয় দর্শক। এই সকালবেলা দেখতেছেন ছোট্ট একটি ছেলে সকালবেলায় মাছ শিকার করতেছে। কি মাছ কি পাইতেছো ভাই? তোমার এটা কি জাল? দেখতেছেন ছোট্ট একটি জাল দিয়ে তিনি কিন্তু মাছ শিকার করতেছে প্রিয় দর্শক। দেখতেছেন এই যে ছোট্ট ছোট্ট দেখতেছেন চায়না দুয়ারি, রিং জাল, ঝাঁকি জাল এবং কি বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক। চলেন আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখে কি ধরনের মাছ পড়ছে এবং কি মাছ পাচ্ছে প্রিয় দর্শক। দেখতেছেন অনেকেই কিন্তু রাত্রে এখানে মাছ শিকার করতো। দেখতেছেন রাত্রে মাছ শিকার করার দৃশ্য দুজনে আসতেছে। এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে এরা কিন্তু সারা রাত মাছ শিকার করছে, মানে রাত 12টা এরকম থেকে তাদের মাছ দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন আসতেছে এবং কি অনেকেই কিন্তু সকালবেলা এই দেখতেছেন মাছ শিকার করতেছে প্রিয় দর্শক। এবং কি এখানে একটি চায়না দুয়ারি এবং টেনজাল পাচ্ছে, প্রায় 1 বস্তার মতো মাছ পেয়েছে প্রিয় দর্শক, সেটাও দেখানোর চেষ্টা করব। দেখতেছেন রাস্তাটা অনেক খারাপ, তারা কিন্তু আসতেছে। এই যে দেখতেছেন আসতেছে আমাদের রবিউল ভাই। কিনে আসলে ভাই মাছ চায়না জালের না, এগুলো আর কি পুকুরে ছাড়ি দিবে, সেজন্যই দৌড়ে যাচ্ছে। এই যে তার পুকুরটা, এই দেখতেছেন আমাদের রবিউল ভাই মাছ নিয়ে আসতেছে। ভাই কয়টা বাজে আসছিলেন? রাত 2:15 বা 2টার দিকে আসছিল। এই যে ফজরক্ত আসছিল, বেশ কিছু মাছ পাইছে এই যে আমাদের রবিউল ভাই। দেখতেছেন এগুলি খালি বড় মাছ না ভাই, বড় মাছ কার্পু দেখছেন, বিশাল একটি কার্পু পাইছে প্রিয় দর্শক। আসো তাহলে চলে যাবে এখন না ভাই? দেখতেছেন সকালবেলায় চলে গেল এবং আপনাদের আরো দেখাবো ইনশাল্লাহ চায়না দুয়ারি জাল যে এখানে আছে। এবং কি প্রিয় দর্শক দেখতেছেন একটি চায়না টেন জালের সকালবেলায় মাছ তুলে নিয়ে আসতেছে প্রায় 1 বস্তার মতো প্রিয় দর্শক। দেখতেছেন ওই যে 2 জন আসতেছে, দেখতেছেন আপনাদের দেখায় মাছগুলো নিয়ে আসতেছে। সকালবেলায় দেখতেছেন প্রিয় দর্শক, সকালবেলায় এই যে ঝাঁকি জাল দিয়ে বড় একটি কাতলা মাছ, এটা কাতল মাছ দেখতেছেন সকালবেলায়। কপাল ভালো দেখতেছেন, বড় সাইজের একটি কাতল পড়াই তো গেছিল না ভাই। সে একটি কাতল ভালো করে ধরো, মাশাআল্লাহ। এখন কিন্তু মাছ মারতে আসলে যে সবাই বস্তা নিয়ে আসে প্রিয় দর্শক। ওই যে দেখেন খালি বস্তা, এই যে বস্তা,
এবং কি এই যে ভাই যে জাল তুলে আসছে এই যে বস্তা, এই যে দেখেন খালি বস্তা বস্তা ছাড়া মাছ তুলতে কেউ আসে না। এত পরিমাণ মাছ দেখতেছেন, ওই যে 8 বস্তা মাছ নিয়ে আসতেছে দেখতেছেন প্রিয় দর্শক। এই যে একটি টেন জালের মাছ, এটা আপনাদের দেখাই। এই যে দেখতেছেন, আমি আগেই বলছিলাম একটি চায়না জালের 8 বস্তা মাছ দেখতেছেন, এই যে নিয়ে আসতেছে প্রিয় দর্শক। এটা যে চায়না রিং জালের মাছ দেখতেছেন, একটি জালেই কতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক। এই সকালবেলা আমাদের বনগাঁও খন্দকার পাড়া, এবং কি দেখতেছেন একটি টেন জালের মাছ দেখতেছেন প্রিয় দর্শক, কতগুলি মাছ পড়ছে ইনশাআল্লাহ। এইখানে হাত দিয়ে ধরে আনছে, এই যে দেখেন সবার পর দেখতেছেন বালতি একদম ভরে গেছে প্রিয় দর্শক। একটি টেন জালের মাছ, সেই মাছ প্রিয় দর্শক। খালি গেছে আরই করছি। এই দেখেন একটি শিঙ্গি, দেখেন কত সাইজ বড়, কাতল কার্পু কই কে রে গেন্দা মিশে গেছে। বড় মাছ আছে, বড় আছে তো, কিন্তু বড় বলে দেখছেন এলে মাছ পড়ছে সন্ধ্যা রাইতো, চাইনা টেন জালের মাছ সবই মরে গেছে। ঠান্ডা লাগে গেছে, মাছ বেশি বসলে খায় না তো। প্রিয় দর্শক, এখন আমরা বিলের দিকে যাব, এবং কি সামনে অনেক চায়না টেন জাল, চায়না দুয়ারি জাল আছে প্রিয় দর্শক। অনেকেই মাছ তুলে আসতেছে, আপনাদের দেখাই প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের রুহুল ভাই আচ্ছা, কি ভাই পাইছো, ভাই পাইছো, কি বলো? বস্তা বস্তা মাছ নিয়ে যেতেছে, আর তুমি বলতেছ তরকারি হবে, কিরকম দেখি ভাই? এই যে দেখেন অনেকগুলি মাছ পাইছে, চায়না টেন জালের মাছ প্রিয় দর্শক। এই যে দেখতেছেন চায়না টেন জাল পেতে পেতে রাখছে, এবং কি সামনে দেখতেছেন জাল আলো তুলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে জাল, এই যে জাল তুলতেছে আপনাদের দেখাই। এই যে দেখতেছেন সকালবেলায় চায়না টেন জাল তুলতেছে, দেখায় জালটা ছাড়তেছে, দেখি কিরকম মাছ পড়ছে। কিরকম পাইছো ভাই তুমি দেখে? ও সুন্দর পাইছি, খালি শুধু বড় মাছ। এই যে একটি, এটি কি ট্যাংরা? দেখতেছেন ট্যাংরা মাছ ছাড়াচ্ছে, আপনাদের দেখাই দেখি কিরকম মাছ পড়ছে। আর বড় মাছগুলো আছে, এমনকি পাশাপাশি দেখতেছেন এই যে আরেকটি ভাই জাল তুলে আসতেছে। এই যে দেখেন কি পাবু, দেখতেছেন পাবু, ওই এই কিরে ভাই দেখতেছেন লারা বাড়তেছে প্রিয় দর্শক। এই দেখেন আরেকটি চায়না টেন জালের মাছ, ও সেই মাছ প্রিয় দর্শক। এবং কি এই যে এখানে দেখাই, এই যে আমাদের নাতি সেরার এটা, এবং এই যে আমাদের ভাই জাল তুলতেছে চায়না টেন জাল প্রিয় দর্শক। শিঙ্গি পড়ছে, বড় বড় মাগুর পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন কুসা মাছ, এবং কি পাবু, বিশেষ করে পাবু মাছগুলো সেই মাছ প্রিয় দর্শক, দেখতেছেন। ও নাইস, ভেরি নাইস। পাবু মাছ পড়ছে সেই, দেখতেছেন বন্ধুরা, সেই পাবু মাছ। ইরে আল্লাহ, দেখতেছেন প্রিয় দর্শক,
দেখছো অবস্থা কি ওরে বাবা রে দেখেন প্রিয় দর্শক দেখছো এটা হচ্ছে গুলশা গুলশা রে গুলশা কত বড় গুলশা ও সেই আল্লাহর মুখ দেখছেন রে আর অনেক মাছই আছে প্রিয় দর্শক আমরা একটি টুনের মাছ দেখাইলাম না জানি পাশে যাবে ওপাশের টুনটা তোলা নাই না ভাই না ওপাশের টুনটা এখনো তুলি নাই আমরা ওপাশের টুনটাও তুলে দেখাবো ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথেই থাকবেন দেখতেছেন ট্যাংরাগুলো যে কাটা ফেসে গেছে সেই কাটাগুলো আমরা ছাড়াই দিচ্ছি প্রিয় দর্শক দেখলেন তো আমরা এই পাশের টুনের মাছগুলো আপনাদের দেখাইলাম চায়না দুয়ারি টেন জালের এবং কি উপাশে যে টেনের মুখের মাছগুলি এখন আমরা দেখাবো অবশ্যই দেখলেন আমরা বেশ কিছু মাছ কিন্তু ওই সাইজে পেয়েছি এই যে বস্তার মধ্যে মাছগুলি এই যে জালটা এখন ছাড়বে আবু এই যে দেখতেছেন জালটা আমরা ছাড়তেছি শিঙ্গি মাছ দেখতেছেন মোটামুটি ভালোই পাবো মাছ মনে হয় বড় মাছ চাপ কম পাবো মাছ পাবো মাছ বেশি দেখতেছেন বড় মাছ আছে এখানটা যদি পাবো মাছ না এটা দিচ্ছিলে হ্যাঁ এটা বড় মাছ কই গেল গা ওইটা চুলা করলে ওই যে তাইলে আছে ওইটা এই ভাঙি ফেলা দিয়ে কাটা কাটা জ্বালান তো ভেঙে গেলাম হাত পিট হয়ে যাবো বাবা ট্যাংরা খুব সমস্যা আচ্ছা তোমার মাছ দাম দামে দামে মাছের লেখা আজকে মাছের ডিমান্ড একটু বেশি হবে দেখছে পাবো মাছের দাম বেশি শুধু সেই পাবো, মাছ ট্যাংরা গুলশা এগুলি মাছের বেশি প্রিয় দর্শক এই দেখতেছেন আমাদের এখানে আরেকটি জাল আছে সেই জালের মাছগুলো এখন দেখাবো দেখতেছেন চায়না টেন জাল হ্যাঁ এতে নাই এইতে আছে সব টুনের ভিতরেই থাকে সব মাছ চলে আসে এই টুনের ভিতরে দেখতেছেন দেখেন কত বড় বড় ট্যাংরা ও কুইরা কেমন লাগছে যে আর জালও বাগে তাহলে আমি কুড়ে জালের আই তো খুঁটি গাড়ি দিয়েছি এই যে মাইসেরা দেখেন করছি মাইসেরা ও প্রিয় দর্শক দেখতেছেন শুধু সুন্দর মাছ বড় মাছের পোনা এবং কি পাবো পাবু বাইগর তা বাইগর বড় মাছের পোনা শুধু পাবু দেখতেছেন প্রিয় দর্শক এই যে আমরা খুলতে আসি মুখটা তাজা দেখতেছেন মাছগুলি এই যে সুন্দর আমি তো মাছ আর প্রিয় দর্শক কয়টা জালেরই আই তো খুঁটি প্রিয় দর্শক দেখলেন আমরা এই সাইডের টুনের মাছগুলো তুললাম এবং কি আমরা এখন এই সাইডের টুনের মাছগুলো এখন আমরা দেখাবো অবশ্যই সাথে থাকবেন দেখতেছেন আমাদের কবির ভাতিজা এসে চলে এসেছে চায়না টেন জাল তোলার জন্য এই যে জালটা ছাড়তেছে প্রিয় দর্শক এই যে দেখতেছেন জাল ছাড়তেছে প্রিয় দর্শক হ্যাঁ তোর গুলি আমি আর ওই যে সালাম ভাই বললাম না আমি বলে খুঁটি কেন আমার ইজি আছে এই যে দেখেন বেশ কিছু ছোট ছোট বড় মাছের পোনা তুই ডাইরেক্ট গিরা মারো আমি জানি আশা দরকার না প্রিয় দর্শক ওইলে গিরা আমার এক পোলটান দিয়ে গিরে দিই দেখেন আমাদের চায়না খুঁটি আছে না তোর মাথা দর্শক একদম তাজা মাছ ওই যে সাধারণ দোকানে বসে থাকলি অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে